অবাক চোখে চাইয়া ভাবি দেশ টাকার আর দোষ টাকার, আসল হিসাব চাইলেই শুনি আমি নিজেই নাকি রাজাকার। দেশটা আমার হচ্ছে চুরি, চুরি হচ্ছে অধিকার, চোর ধরতে নাইমা শুনি আমি নিজেই নাকি রাজাকার। চেয়েছিলাম অধিকার কিন্তু বানাই দিলি রাজাকার। যেখানে থাকবে আমাদের স্বাধীনতা সেখানে আজ রক্তমাখা। তোরা ছাড়িস নি আমাদের ভাই বোনদেরকে, তাই মন থেকে প্রতিবাদ জানাই বাংলাদেশ ছাত্রলীগকে। তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধ। গর্ব করে তো বলেন যে আমরা স্বাধীন দেশে আছি, কিন্তু স্বাধীন দেশের অবস্থা দেখলে মন চায় মরে যাই গলা দিয়া ফাঁসি। জানি মিথ্যা বলা মহাপাপ, কিন্তু সত্য বললেই বা আর কি লাভ? তাদের কান পর্যন্ত তো আর কখনোই পৌঁছায় না আমাদের এই কথাগুলোর তাপ। লক্ষ কোটি মানুষের জীবনের বিনিময়ে সোনার বাংলাদেশ স্বাধীন করলো, সেই দেশের মধ্য দিয়েই নাকি অন্য দেশের মানুষ যাতায়াতের রাস্তা করলো। কোনো উপহাস না, একটা প্রশ্ন করতে চাই, নিজের ভালো তো পাগলও বুঝে, তাহলে আপনারা কেন বুঝেন নাই? তবে এর পরিণাম খুব ভয়াবহ হবে, বুঝতে পারবেন পরে ঠেলা। যখন আপনার জীবনেও অন্ধকার নাইমা আসবে, সেদিন ফুরায় যাবে ওই সুন্দর দিনের বেলা। যে দেশে মুক্তিযুদ্ধের নাতিপুতিরা সরকারি চাকরি পাবে, সে দেশে আপনি কৃষকের ছেলে হয়ে পড়ালেখা করে করবেনটা কি? তাই বলি, বন্ধ থাকুক লেখাপড়া, অন্ধ থাকুক জাতি, ভবিষ্যতে দেশ চালাবে মুক্তিযোদ্ধার নাতি। এই দেশে নাকি মুক্তিযোদ্ধাদের ছেলে মেয়ে নাতিপুতি ছাড়া সবাই রাজাকার। আমরা তো কৃষকের ছেলে, তাহলে আমরা কি সবাই রাজাকার? জেগে ওঠো বাংলার সব রাজাকার, পাল্টাতে হবে এই দেশের সরকার। আদেশ মানি না আমি চিরসাথী, আমি না মানি আইন, আমি না কারো অধীন, যেন আমি